অল্প বয়সে দুঃখ ধরনে না যায় বুক, কোন দোষে দিলে মোরে শতা। ভাই বন্ধু মাতা পিতা ত্যাজিয়া আইলাম এথা, তোমারে করিল আমি সার। তুমি যদি হইলা বাম, জিয়া মোর কিবা কাম, দুই কুলে রহিল খাখার। খলের বচন কিবা যেমন কুর্মের গ্রীবা, প্রবেশ হয় ভিতর বাহিরে। সুকৃতি জনের অন্ত যেমন কুঞ্জর দন্ত, বাড়ি হইলে না যায় অন্তরে। চিরকাল থাকো জিয়া আর করো সাত বিয়া, শিলামাঙ্গে সিংহল বিদায়। শুনো প্রভু বলি কাম, অন্তরে না হবে বাম, সাজন করিয়া দেহ নাই। শিলাভাসে কোপনলে শ্রীপতি করুণ বলে, না বলি হো মরি মিথ্যাভাষী। রাজা করে কন্যাদান, আমি কি বলিব আন, শতা নহে জয়া তোমার দাসী। ভাই বন্ধু মাতা পিতা যে মোর আছয়ে যথা, সব ত্যাজি পাইল তোমারে। আমি তোকে বলি খেম, তুমি না করিলে প্রেম, দুই কুল বহিল শিলারে। আনি ভৃঙ্গারের বাড়ি, পাখালি খুলল না নারী, প্রেমবতী বধূর বদন। রচিয়া ত্রিপদী ছন্দ, পাঞ্চালী করিল বন্ধ, চক্রবর্তী শ্রী কবি কঙ্কন। চণ্ডীর জড়তি বেশে শ্রীমন্তকে যৌতুক দান। মাথায় চণ্ডীর বাড়ি, লইয়া খুলল না নারী, নানা রত্ন বিলায় ভাণ্ডারে। মৃদঙ্গ মঙ্গল পড়া, শঙ্খ বাজে জোড়া জোড়া, ঘন দেয় জয় জয়াকারে। দুই জায়া দুই পাশে শ্রীমন্ত বসিল বাসে, যৌতুক দেয় যত বন্ধুগণ। বসন কাঞ্চন হার দিয়া করে ব্যবহার, কেহ দেয় বিবিধ ভূষণ। হীরা নীলা মতি পলা, ভরিয়া কনক থালা, কুসুম চন্দন দুর্বাধান। জড়তি ব্রাহ্মণী বেশে, উড়িলা সাধুর বাসে, আইলা যৌতুক দিতে দান। চতুর সাধুর বালা বুঝিয়া চণ্ডীর ছলা, দণ্ডবতে পড়িল চরণে। মায়েরে কহিল বাণী, এই রূপে নারায়ণী, মরি রক্ষা করিল মশানে। শুনিয়া পুত্রের কথা খুলল না পুলক জুথা, বসাইল কনক আসনে। দেয় রামা হাত শান, ধনপতি ত্যাজিমান, দণ্ডবতে পড়িল চরণে। ক্রোধে ভাসে ভগবতী, উঠো উঠো ধনপতি, এমতো মিনতি কি কারণে। কত কইলে তিরস্কার, এবে করো নমস্কার, সেসব নাহিকো মোর মনে। সরিয়া পূর্বের দোষ, অভয়া করিল রোষ। গর্জিয়া বলেন নারায়ণী, তুমি পুরুষের রাজা, মেয়ের করিবে পূজা, তোর ঘরে কেবা খাবে পানি। মেয়ে দেব পূজা করি, হইবে শিবেররি, কেন তুমি পুজো নারায়ণী। তোরে আমি বলি বাণী, না পুজো হো নারায়ণী, পূজন করহ শুলো পানি। দেখিয়া চণ্ডীর রোষ, করিবারে পরিতোষ, মায়ে পোয়ে পড়ে পদতলে। এই সাধু মূঢ় সমা, যদি না করিবে ক্ষমা, মায়ে পোয়ে কাতি দিব গলে। অনুকূল দোহা প্রতি হইলা সদয় মতি, কোপ দূর করিলেন মনে। রচিয়া ত্রিপদী ছন্দ, গান কবি শ্রী মুকুন্দ, চক্রবর্তী শ্রী কবি কঙ্কনে। চণ্ডীর বরে ধনপতির সুন্দর রূপ প্রাপ্তি। লজ্জাখণ্ডী কহি আমি আপন মরম, তুমি কি না জানো পতিব্রতার ধরম। সতী মানে পতি, নারায়ণ সমতুল, পরের পুরুষ যেন শিমুলের ফুল। যবে ছিল ওগো মাতা স্বামী মোর কোলে, পরশ হইলে অঙ্গ হইত শীতলে। পূর্বে ছিল মোর স্বামী হেম কলেবর, এখন পরশে অঙ্গ হয় জড়জর। লোনা পানি খেয়ে সাধুর লাউ পানা পেট, শ্বাস কাশ মাথা ব্যথা শির করে হেট। খুলল না রে কৃপাময়ী সদয় হইয়া, কিঙ্করীর সম্বন্ধে সাধুকে কইল দয়া। যেই ক্ষণে সদাগর নিবারিল ক্রোধ, সেই ক্ষণে ঘুচাইল পদযুগে গোদ। যেই ক্ষণে লোচনের ঘুচাইল ছানি, অভয়া সাধুরে যেই ক্ষণে কৃপাদৃষ্টি করিল ভবানী, সেই ক্ষণে লোচনের ঘুচাইল ছানি। অভয়া সাধুরে যদি চান কৃপাদৃষ্টে, সেই ক্ষণে কুচভার
ঘুচাইল পৃষ্ঠে। চণ্ডীর পায়ের ধুলা গায়ে মাখে সাধু, সেই ক্ষণে ঘুচিল গায়ের ব্যথা দাদু। অভয়া করিল যদি কৃপাবলোকন, সদাগর হইল যেন অভিন্ন মদন। অষ্টমঙ্গলা। শ্রবণ মঙ্গল কথা, দেবীর পূজার গাথা, শুনিলে বিপদ প্রতিকার। এই ব্রত ইতিহাস শুনিলে কলুষ নাশ, কলিযুগে হইল প্রচার। নাহি ছিল ত্রিভুবন, একা ছিল নারায়ণ, অন্ধকারে ভাবে ভগবান। পেয়ে তার কৃপাদৃষ্টি, বিধাতা করিল সৃষ্টি, ত্রিভুবন করিল নির্মাণ। পাষণ্ড জনের পক্ষ, বিরিঞ্চি তনয় দক্ষ, আর আমি হইল দুহিতা। তথা নাম হইল সতী, বিভা কইল পশুপতি, সুরলোকে হইল পূজিতা। পিতৃমুখে পতিকুৎসা, দেহত্যাগে কইল ইচ্ছা, পিতৃলোকে বিপদ দায়িনী। হরে তার সেই অঙ্গ, কইল তার মুখভঙ্গ, দক্ষযজ্ঞ বিনাশকারিণী। মেনকা উদরে যাতা, হইল শিখরে সুতা, তপস্যা করিল হর হেতু। মোর বিবাহের তরে ইন্দ্র পাঠাইল স্বরে, হরকোপে মইল মিনকেতু। কংস নদীর কূলে তমাল তরুর মূলে, বিশ্বকর্মা দোহারা নির্মাণ। হয়ে অলক্ষিত রূপে স্বপন কহিয়া ভূপে, পূজা লইল নৃপতির স্থান। পূজা লয়ে যায় বাস, পশু কইল আদ্যাস, তার পূজা লইল বিজুবনে। লইয়া পশুর পূজা, সিংহেরে করিয়া রাজা, স্থাপিলাম দণ্ডক কাননে। বাসব পূজেন হর, ফুল যোগায় নীলাম্বর, ছলে নীলু ব্যাধের ভবনে। নাম হইল কালকেতু, সম্বল উপায় হেতু, প্রতিদিন বধে পশুবনে। নানাবিধ স্তববাণী, পশুর গোহারি শুনি, অভয় দিলাম সেই বনে। আপনি গধিকা বেশে, অবতরী বনদেশে, মহাবীরে দিলু দর্শনে। আইলাম দিতে বর, দরিদ্র ব্যাধের ঘর, কোপে বান্ধি দিল চারিপদ। লইল আপন বাসে, ধরি আমি নিজ বেশে, খণ্ডাইলু বীরের বিপদ। মোর বাক্যে দিয়া মন, কাটিল গহন বন, বাসায় নগর গুজরাট। নগর চত্বর মাঠে, নাট গীত গুজরাটে, 84 বাজার গোলাহাট। দূর গেল সাপকাল, বন্দি কহিল ক্ষিতিপাল, স্বপন কহিল নৃপবরে। বসাইয়া নিজ পাটে, রাজা কহিল গুজরাটে, মোরে পুজে গেল স্বর্গপুরে। ইন্দ্রের নর্তকীবালা, নাম তার রত্নমালা, তাল ভাঙ্গে আনিলাম ক্ষিতি। কহিল তার অভিধান, খুলল না হইল নাম। মাত্রা রম্ভা, পিতা লক্ষ্যপতি। 12 বৎসর বেলা, সখী সঙ্গে করে খেলা, পায়রা উড়ায় ধনপতি। সঞ্চানেতে দিল হানা, নিজ গৃহে যাইতে কানা, তোমার আঁচলে কইল স্থিতি। তোমা দেখি ধনপতি, পাঠাইল দ্বিজ তথি, সম্বন্ধ করিল বিচারিয়া। দ্বিজ আইল উজাবনি, কহিল সকল বাণী, ধনপতি তোমা কইল বিয়া। রাজা শাড়ি শুয়া পায়, পিঞ্জর আনিতে তাই, গেল সাধু গৌর পাটনে। ছাগল রক্ষিতে বনে, অসন্তোষ পাও মনে, আনি দিল স্বামী নিকেতনে। ছলিয়া আনিল পূর্বে, জন্মাইলু তোর গর্ভে, মালাধর গন্ধর্ব নন্দন। ছাগল রক্ষণতরে, জ্ঞাতি বন্ধু ছল ধরে, প্রতিকার করিল তখন। নাহি লয় নিমন্ত্রণ, সাধু অসন্তোষ মন, তুমি মোরে করিলে স্মরণ। নানাবিধ স্তুতি শুনি, আশিপুরি উজাবনি, তোমারে দিলাম দর্শন। জ্ঞাতি বন্ধু ধরে ছল, নাহি খায় অন্ন জল, পরীক্ষায় কইল শুদ্ধমতি। শঙ্খ চন্দনের তরে, ধনপতি সদাগরে, রাজা দিল সিংহলে আরতি। সিংহলে চলিল পাতি, তুমি আছো ভগবতী, উত্তম বিচার করি মনে।
দৈবদোষে ধনপতি, মোর ঘটে মারি লাথি। তোমা দেখি কইলু পরিত্রাণে, উপনীত মগরায় ঝড় বৃষ্টি সাত নাই। কালীদহে হইল উপনীত, বিকচ কমল দলে কন্যা হয়ে গজ গিলে। বাজার সভার হইল ভীত, গেল সাধু রাজধানী, কহিল সকল বাণী। রাজা সাধু আসি কালীদহ, না দেখি কমল বন, নৃপতি ক্রোধিত মন। বন্দি করি রাখিল তাহায়, দ্বাদশ বৎসর বন্দি করাইল নিরানন্দী। করিলাম বাদের সুসার, ব্রতদাসী তুমি আমা, ছাড়িতে না পারি তোমা। দিলু পুত্র শ্রীপতি কুমার, ব্যয় করি বহুবিত্ত। শিখাইলে বিদ্যাতত্ত্ব, যতনে রাখিয়া সুপণ্ডিত। গুরু শনে কইল দ্বন্দ্ব, গুরু তারি বলে মন্দ। সিংহলে চলিল আচম্বিত, উপনীত মগরায় ঝড় বৃষ্টি সাত নাই। বিপদে পাইল অব্যাহতি, কালীদহে অবতরী। কমলে কামিনী করি, দেখিল কুমার শ্রীপতি। গেল ছিঁড়া রাজধানী, কহিল কৌতুক বাণী। রাজা শনে আসি কালীদয়, না দেখি কোমল বন। নৃপতি ক্রোধিত মন, কাটিবারে নিল তোর পায়। ছিঁড়া কইল স্মরণ, আসি আমি ততক্ষণ। তব পুত্রে করিলাম রক্ষা, রাজার সমরতলে 64 যোগিনী বলে। জুঝিলাম তোমা ঝিয়ে দেখা, তব পুত্রে দিতে বর। ভিক্ষা কইল বন্দি ঘর, পিতা পুত্রে হইল পরিচয়। ত্রিভুবনে এক ধন্যা, বিভা দিলু রাজকন্যা। নানা ধন ডেঙ্গার সঞ্চয়, উপনীত মগরায় তুলে দিলু 6 নাই। এনে দিলু সুত বধূপতি। শুনো গো ঝি, অবশেষে আছে কি? কন্যা দিল বিক্রম বিভূতি। অষ্টমঙ্গলা সার, শ্রী কবি কঙ্কন গায়। অমর সাগর মুনিবরে, চারি প্রহর বাতি। জালিয়া ঘৃতের বাতি, পাইলেন প্রসাদ আদরে। চণ্ডী কর্তৃক কালীর মাহাত্ম্য কথন। নারদী পুরাণ মতো কালীর চরিত্র যত, শুনো ঝিয়ে খুলল না সুন্দরী। তুমি গো পরম সূচি, ত্যাজ ভোগ অভিরুচি। অবিলম্বে চলো সুরপুরী, মহাঘোর কলিকাল নিজ হবে মহিপাল। সর্বভোগ নিচের সাধন, সঙ্গদোষে পাবে দুঃখ। ধর্মপথ পরাণমুখ, কলিকালে বেদের নিন্দন। অধমে করিয়া পূজা, বিশেষ হইবে রাজা। সম্ভাস ছাড়িবে গুরুজনে, ঘৃতজ্ঞ হইবে নর। প্রাণী পীড়া নিরন্তর, বেদ নিন্দা করিবে ব্রাহ্মণে। ধর্ম নাহি পাবে স্থান, অধর্মে সবার মান। 16 বৎসরে হইবে জরা, বিদায় না দিয়া মতি। সবে যাবে অধোগতি, কুলবধূ হবে স্বতন্ত্রা। গুরু নিন্দা কবি দ্বিজ, পরিহরি ধর্ম নিজ। সবে হবে শূদ্রের সমান, বাড়িবেগ কামকোপ। অনুদিন ধর্মলোভ, টুটিবেগ জপ তপ দান। বৃথা মাংসে অভিরুচি, ব্রাহ্মণ নহিবে শুচি। ধার্মিকে করিবে উপহাস, লোভে অতি পাপমতি। অকর্মে সবার মতি, পবান্নে সবার অভিলাষ। যতেক ব্রাহ্মণগণ অধর্মে করিবে মন, অযাজ্য করিবে যজমান। সতত কহিবে মিছা, না কহিবে শাস্ত্র ইচ্ছা। লুপ্ত হইবে হরিনাম, নাহিবে ব্রাহ্মণ ভোগ্য। লোহা লোহা লোন লভ্য, বিক্রয়ে সঞ্চিবে বহুধন। অধার্মিকে হবে নর, 2-3 জাতিতে ঘর। যাব ধন যেই কুলজন, করিবে অধর্মপথ। পিতৃ হিংসিবেক সুত, গুরু হিংসিবেক ছাত্রগণ। দারুণ কলির গতি, বন্দিতা নিন্দিবে পতি।
এই হেতু অকাল মরণ। শুনো ঝিয়ে উপদেশ, বিষম কলির শেষ, পঞ্চবর্ষে নারী গর্ভবতী। বিষম কলির কাজ, সঙ্গদোষে পাবে লাজ, শেষে হবে অনেক দুর্গতি। যত হবে কলি বৃদ্ধি, নহিবে বেদের শুদ্ধি। হরিভক্তি হীন হবে নর, বিষম কলির কথা শুনিতে লাগোয়ে ব্যথা, অনাবৃষ্টি শতেক বৎসর। শুনিয়া চণ্ডীর কথা খুলল না পাইল ব্যথা, পুনরপি করে জিজ্ঞাসন। কহিলে কলির দোষ, না কহিলে গুণলেশ, ইহা আমি ভাবি অনুক্ষণ। পিতা মাতা জ্ঞাতি ত্যাজি, জায়ার কুটুম্ব ভোজি, পরম দুর্লভ হবে নারী। দিয়া অনেকের দুঃখ, করিবে আপন সুখ, স্থাপ্য ধন করিবে চুরি। বধূজন যবে বলি, শাশুড়ির করি চুলি, শ্বশুরে করিবে অপমান। অতিথি দেখিয়া লোক, মনেতে করিবে শোক, শুনো ঝিয়ে কলির বাখান। না মানিয়া পর্বদিশ, পরিহরি নিরামিষ, দ্বিজে গাভী করিবে গ্রহণ। ক্ষিতি হবে হীন ফলা, প্রজা পাবে করজারা, রাজা হয়ে হবে অভাজন। আপনার প্রশংসা, অন্যের করিবে হিংসা, নিরবধি হবে কুভোজন। পাপমতি নর মাঝে, দেবকন্যা নাহি সাজে, বিলম্ব করহ অকারণ। মহামিশ্র জগন্নাথ, হৃদয় মিশ্রের তাঁত, কবিচন্দ্র হৃদয় নন্দন। তাহার অনুজ ভাই চণ্ডীর আদেশ পায়, বিরচিল শ্রী কবি কঙ্কন। কলির গুণ কীর্তন। আগম পুরাণে যত আছে কলিগুণ, কহিছিয়ে সব কথা সাবধানে শুন। যেই ধর্ম হয় সত্যে দ্বাদশ বৎসরে, ক্রেতাযুগে এই অব্দে কহিল তোমারে। দাপরে তো সেই ধর্ম হয় এক মাসে, কলিতে সে ধর্ম হয় রজনী দিবসে। ধ্যান করি হরিপদ পায় সত্য যুগে, ক্রেতাযুগে হরিপদ পায় দান যোগে। দাপরে বৈকুণ্ঠ চলে, পূজিয়া গোপালে, হরি সংকীর্তনে পদ পায় কলিকালে। কলির চরিত্র যত বিষম গণন, ইহাতে ঔষধ কিছু আছয় কারণ। কলিকাল গরলে ঔষধ নারায়ণ, বদনে করিলে পান না দেখে সমন। বোর কলিকালে যেবা হরিনাম লয়, জরা রোগ মৃত্যু শোক জমে নাহি ভয়। নারায়ণ পদে যেবা করে নমস্কার, কলি নাহি বাঁধে তারে না বাঁধে সংসার। শিব পূজা করে যেবা দেবী পরায়ণে, আপনি রাখেন তারে লক্ষ্মী নারায়ণে। খুল্লনারে কৃপাময়ী সদয় হৃদয়া, করগ করুণাময়ী শিবরামে দয়া। হরিনামের মাহাত্ম্য কথন। হরির নামের কথা করুষ্ণাসিনী, শুনিল চণ্ডীর মুখে বেদের নন্দিনী। লোচনে শ্রবণে দূর 6 মাসের পথ, দেখিয়াছি আমি হরিনামের মহত্ব। অভয়া বলেন ঝিয়ে শুনো ইতিহাস, হরিনাম শুনো দেখাইল কৃত্তিবাস। একদিন ভিক্ষার ছলে দেব পঞ্চানন, বৈকুণ্ঠে মাগিতে ভিক্ষা করিল গমন। একে একে ভিক্ষা করিল সবার ভবনে, অবশেষে গেল যথা প্রভু নারায়ণে। নানা কথা আলাপে দুজনে কুতূহলে, নানা রত্ন ভিক্ষা দিল মহেশের থালে। পারিজাত মালা দিল ক্ষীরোদক বাস, বিদায় হইয়া হর আইল কৈলাস। ঘন সিঙ্গা বাজে ঘন বাজয়ে ডম্বরু, গুহ গজানন বলে আইলা দেবগুরু। মালা গলে দেখি গুহ বলে শুনো বাবা, এই মালা মরে দিবে যদি থাকে কৃপা। গণেশ ডাকিয়া দেয় মাথার শপথ, এই মালা মরে দিয়া পুরো মনোরথ। মালা হেতু 2 ভাই বাজিল কোন্দল, বাটিয়ানা লয় দোহে চাহেন সকল। এই মালা সীমান্তিনী শিরে ধরে যেবা, স্বামীর সৌভাগ্য হয় না হয় বিধবা। হরয়ে পালিত জরা
অকাল মরণ, আধি ব্যাধি নাহি হয় সাপের দংশন। এই তো মালার গুণ, আমি ভালো জানি। সহস্র বৎসরে মালা নহে পুরাতনী। শিশুর কোন্দল হর ভাঙ্গিতে নারিয়া, প্রবোধ করেন তাই উপায় সৃজিয়া। সর্বতীর্থ কবি জেথা আয়সে একদিনে, অন্যে নাহি পায় মালা সেই জন বিনে। ইহা শুনি কার্তিকের বাড়ি অনুরাগ, ময়ূর চড়িয়া গেল দক্ষিণ প্রয়াগ। ত্রিবেণী পাইয়া পূজা কইল সপ্তঋষি, সাগর সঙ্গম কইল হয়ে উপবাসী। বায়ুবেগে ময়ূর চলিল নীলাচলে, নীলাচল দেখি গেল সমুদ্রের কূলে। সেতুবন্ধ প্রয়োগ পশ্চিমে বারাণসী, হিঙ্গুলাজ হরিদ্বার যত তীর্থরাশি। অযোধ্যা মথুরা মায়া কাশী বৃন্দাবন, নানা তীর্থ করিয়া বেড়ায় সরানন। মূষক বাহন মনে করিয়া ভাবনা, লইল কৃষ্ণের নাম হয়ে দৃঢ়মনা। সর্বতীর্থে স্নান সম হরি সংকীর্তন, নিশ্চয় জানিয়া গেল যথা পঞ্চানন। মহেশ বলেন, বাছা তনু তোর ছোট, কেমনে এতেক তীর্থ করিয়া আইলে ঝাট। গজানন বলে, প্রভু শুনো পঞ্চানন, সর্বতীর্থ হরিনাম দৃঢ় কইলু মন। যেখানে করয়ে ভক্ত গোবিন্দের গান, সেইখানে সর্বতীর্থ হয় অধিষ্ঠান। হরিকথা প্রেমালাপে দোহে কৌতূহলে, কৃপা করে দিলমালা গণেশের কলে। বেলা অবসান হইল আইল সরানন, মালা গলে দেখে হইল চমকিত মন। প্রকার করিয়া বাবা ভণ্ডিলে আমারে, বিনা তীর্থে মালা দিলে দেব লম্বোদরে। বিচারে হারিল শেষে দেব সরানন, হরিনামের মহিমা এই সাবধানে শোন। খুল্লনা বলেন, মাতা যাব তব শনে, অভয়া মঙ্গল কবি কঙ্কনিতে ভনে। খুল্লনা ও সস্ত্রীক শ্রীমন্তের স্বর্গে গমন। স্বর্গে যাবে খুল্লনা উঠিল ঘোষণা, ঘরে ঘরে উজানিতে উঠিল ক্রন্দনা। বাপের চরণে ছিঁড়া করিল প্রণতি, কোলে করি তাহারে বলেন ধনপতি। খুল্লনা প্রণাম করে পতির চরণে, চরণে ধরিয়া রামা করে নিবেদনে। অনুমতি দেয় নাথ যায় সুরপুরী, ইন্দ্রের নর্তকী আমি রহিতে না পারি। এত শুনি ধনপতি কান্দে উভরায়, যাইবে ছাড়িয়া আমি না দিব বিদায়। এই বড় গঞ্জনা রহিল মোর মনে, সিংহলেতে পশুপতি রাখিল বা কেনে। সেইখানে প্রাণ যদি যেত বাজ স্থানে, তবে কেন এত আমি দেখিব নয়নে। খুল্লনা বলেন, বৃথা ভাবো সদাগর, অভয়ার বরে তোমার হবে বংশধর। নিজ পতি স্থানে রামা হইল বিদায়, লঘুগতি চারিজনা পুষ্পরথে যায়। হয় জুড়ি মাতলি আনিল পুষ্পযান, তাহে উঠে মালাধর দিজে দেয় দান। হেনকালে ধনপতি বলে সবিনয়, শূন্য করি লয়ে যাবে আমার নিলয়। পুত্রবধূ যায়া স্বর্গে যায় তোমার শনে, কি কার্য করিব মাতা বিফল জীবনে। জ্ঞান কহে অভয়া সাধুরে প্রিয় ভাসে, মোর মোর বলিতে অবনী শুনি হাসে। এ মহিমণ্ডলে ছিল যত মহিপাল, তনু ধন ভূমি তার সংহারিল কাল। প্রিয়ব্রত আদি করি এ মহির মাঝ, বেন সিন্ধু যজাতি শান্তনু মহারাজ। অর্জুন খটাঙ্গ রঘু মানধাতা ভরত, নিমুচি সাগর রাম নৃপ ভগীরথ। খ্যাতিতে উৎপত্তি এই খ্যাতিতে নিবৃত্তি, বিশেষ কহিব কত শুনো ধনপতি। লহনার গর্ভে হবে বংশের সঞ্চার, তাহে লয়ে সুখে সাধু করহ সংহার। জ্ঞান পেয়ে সদাগর রহিলেন ঘরে, বায়ুবেগে রথ খান উঠিল অম্বরে। মন্দাকিনী জলে চারিজনে করি স্নান, পূর্বমূর্তি পেয়ে সবে গেল নিজ স্থান।
শুভবার্তা পেয়ে শচী হয়ে আনন্দিত, পাটের চান্দোয়া টাঙ্গাইল চারিভীত, আরোপিল দধি বিভূষিত পূর্ণ ঘটে, রোপিল কদলী তরুণ নৃত্য করে নটে, সুতবধূ নিছিয়া ফেলিল শচী পান, পুত্রবধূ লয়ে গৃহ করিল পয়ান। মৃদঙ্গ মঙ্গল পড়া বাজে জোড়া শঙ্খ, খমুক ঠমুক সিঙ্গা সানি জগঝম্প, দোসরি মোহরি বেণী বাজে করতাল, সুরপুরে হইল আনন্দ কোলাহল। মালাধর হইতে হইল পূজার প্রকাশ, সাঙ্গ হইল দেবীর পূজার ইতিহাস। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত। হরগৌরীর কথোপকথন। অবতরী বসুমতী পূজালয়ে ভগবতী বসিলেন হর সন্নিধানে, কইল তারে প্রণিপাত, বর দিল ভূতনাথ, জিজ্ঞাসিল তাহার কল্যাণী। শুনিয়া শিবের বাণী জুড়িয়া উভয় পানি, নিবেদয়ে শিখবি দুহিতা, তুমি যাব পরিত্রাতা, তার অকুশল কোথা, এবে আমি ভুবন পূজিতা। ছাড়িয়া কৈলাসগিরি গেলাম মহেন্দ্রপুরী, পাইলাম অতুল সম্মান, পূজা পাই যে যে দেশে, নিবেদিব সবিশেষে, একদণ্ড করো অবধান। সহস্রাক্ষ নিপমণি সকল পুরাণী জানি, আগে তারে নীল জনপদ, সুকবি পণ্ডিত সভা দেশের পরম শোভা, নিকটে আছয়ে কংসনদ। সুরম্য দেখিয়া স্থান হইল তথা অধিষ্ঠান, বিশ্বকর্মা দেহারা নির্মাণ, স্বপনে বুঝায় রাজা নিলাম তাহার পূজা, মহিষ ছাগল বলিদান। জয়া বিজয়ার সাথে পূজালয়ে যায় পথে, পশুগণ পায় দর্শন, লোটায় চরণ ধরি করিলে গোহারি, তার ভয় কইল নিবারণ। পাইয়া উত্তম বাস পশুগণ হইল দাস, প্রণাম করিল সবিনয়। বনে বনে ভ্রমি তুলি বিকঙ্কত সে আকুলি, আমজাম দিল শয় শয়, দিলে তুমি অনুমতি নীলাম্বরে নীলুখিতি। জন্ম কইল ব্যাধের ভবনে, নাম হইল কালকেতু, দিনের সম্বল হেতু, প্রতিদিন বধে পশুগণে। পশুর নিস্তার বীজ ধন তারে দিল নিজ, কাটাইল গহন কানন, বসাইল গুজরাট, জুড়িল চৌকস বাট, কইল বীর আমার পূজন। বীরের প্রতাপ শুনি সাজিলেন নৃপমণি, রণে যিনি নীল কারাগারে, নিগর বন্ধনে বীর হয়ে বড় অস্থির, একভাবে সরয়ে আমারে। কারাগারে অবতরী তার বন্ধন দূর করি, স্বপনে তাড়িল নৃপবরে, বীরের সম্মান করি রাজা পাঠাইল পুরী, আমা পুঁজি গেল স্বর্গপুরে। ইন্দ্রের নর্তকী বালা নাম তার রত্নমালা, তালভঙ্গে লইলাম খ্যাতি, হইল গন্ধবেনে জাতি, খুলল না লইল খ্যাতি, মাতা রম্ভা পিতা লক্ষ্যপতি। মধ্যে রাজ্য উজাবনি তথিবেনে বৈশ্যে ধ্বনি, তোমার সেবক ধনপতি, লহনা তাহার নারী সাধু নিবসয়ে পড়ি, বিভা কইল খুলল না যুবতী। রাজা পায় শাড়ি শুয়া গৌর যাইতে গুয়া, সোনা দিল পিঞ্জর গড়াতে, নিয়োজিল স্বতন্তর, ঝাঝি হইল দুরন্তর, শতা দিল ছাগল রাখিতে। ছাগল হারায়ে বনে পঞ্চ বিদ্যাধরী সনে, খুলল না পুজিল পুষ্প জলে, আমি দিলু বরদান, লহনা সাধিল মান, সাধু ঘরে আইল পূজা ফলে। স্বামীর সৌভাগ্যবতী রঙ্গেতে ভুঞ্জিল অতি, হইল তার গর্ভের সঞ্চার, জ্ঞাতি বন্ধু ধরে ছল, হয়ে আমি অনুবল পরীক্ষায় করিল উদ্ধার। কুঙ্কুম কস্তুরী পঙ্ক চামর চন্দন শঙ্খ, নাহি ছিল রাজার ভবনে, রাজার আদেশ পায় ভরা দিয়া সাত নাই, চলে সাধু দক্ষিণ পাটনে। সাধু রহে নদী তটে, খুলল না পুজোয় ঘটে, আমারে করিয়া আবাহনে, পাপিষ্ঠ ঝাঝির বলে
কোপে ধনপতি জলে, মোর ঘট লঙ্ঘিত চরণে। ঝড় বৃষ্টি পথে করি মগরায় অবতরী, ডুবাইল 6 ডিঙ্গা জলে, বাড়িবে তোমার ক্রোধ সবে তব অবরোধ। তেই প্রাণ রাখি ভালে ভালে। কালিদহের জলে কুমারী কমল দলে, গজ গিলে উগারে অঙ্গনা। সাধু ধনপতি দেখে মসিপত্র আনি লিখে, অন্য নাহি দেখে গুঞ্জনা। গিয়া নৃপতির স্থান সভাজন বিদ্যমান, করে সাধু প্রতিজ্ঞা পূরণ। প্রতিজ্ঞায় সাধু হারে, রহে বন্দি কারাগারে। নীল রাজা যত ছিল ধন, শুনিয়া চণ্ডীর বাণী রোষচ্যুত শূলপাণি। কটুভাষে বলেন বচন, রচিয়া ত্রিপদী ছন্দ। পাঞ্চালী করিয়া বন্ধ, বিরচিল শ্রী কবি কঙ্কন। গৌরীর প্রতি শিব উক্তি। গৌরী, কতবার সহিব বারে বারে, যে জন সেবক মোর সেজন বিপক্ষ তোর। যুগে যুগে বিড়ম্ব আমারে। জন্তু দানব সুত মোর অতি প্রিয় ভক্ত, মহিষ আছিল মোর দাস। রাখিলে অমরনাথ, তাদের করিলে পাত, আমার করিলে কার্যনাশ। মহাপরাক্রম দম্ভ শুম্ভ আর নিকুম্ভ, চণ্ডমুণ্ড আর ধূম্রলোচন। পূজিত সেবক নিজ মহাবীর রক্তবীজ, তারে কইলে রণে নিপাতন। লঙ্কার রাবণ রাজা করিত আমার পূজা, তার তুমি বিপদের মূল। হইয়া রামের পক্ষ, বধিলে সেবক মুখ্য। হৃদয়ে রহিল বড় শূল। রাবণের অপরাধ এই হেতু পরমাদ, শুনিয়া আমি না করিল রোষ। উদ্ধারী রামের জায়া, বারণে করিয়া দয়া। কেননা করিলে সমঞ্জস, ছিল বেনে ধনপতি, তার কইলে দুর্গতি। বিশ্রাম করিতে নাহি ঠাই, যথা বেনে ধনপতি, তথায় আমার স্থিতি। সিংহল নগরে আমি যাই, করিব সিংহলপতি। ধরাব ধবল ছাতি, উদ্ধারিব ধনপতি দত্তে। বন্দি কইলে মোর দাস, আমার মহিমা নাশ। কত দুঃখ নিবারিব চিত্তে। সিংগা ডম্রুমাল, শূল হাতে বাঘছাল। বলদে করিল আরোহণে, রোষচ্যুত দেখি হরে। জুড়িয়া উভয় করে, চণ্ডী তার পড়িল চরণে। করিয়া প্রণতি স্তুতি, কহিলেন ভগবতী। মোর কিছু শুনো নিবেদন, খালাস করেছি তারে। কেন রোষ করো মোরে, তার হেতু না করো চিন্তন। মহামিশ্র জগন্নাথ, হৃদয় মিশ্রের তাত। নিরবধি পূজিয়া গোপাল, আজ্ঞা পেয়ে নিরন্তর। মন্ত্র জপি 10 অক্ষর, মীন মাংস ছাড়ি বহুকাল। শিবপ্রতি হরগৌরী উক্তি। আগে ধনপতি দত্ত কইল নিজ দোষ, চিরকাল তারে না থইল অভিরোষ। অপুত্রক ধনপতি কইল পুত্রবান, বন্দিদান লইয়ে কইল সাধুর ছোড়ান। এতেক বচন যদি বলিলা পার্বতী, হাসিয়া জিজ্ঞাসে তারে দেব পশুপতি। কহ প্রিয়ে, কেমনে আছেন ধনপতি, তাহার গৌরব কইলে আমার পীড়িতি। অতএব কহ চণ্ডী পূজার 12টা, শ্রী কবি কঙ্কন গান মঙ্গলের গাথা। শিবের আদেশে চণ্ডীর অন্যান্য সংবাদ কথন। 5 মাস গর্ভবতী, খুলল না উত্তমমতি। সাধু বন্দী রহিল বিদেশে, খুলল নার গর্ভবাসে। দেবমালাধর বৈশে, প্রসব হইল 10 মাসে। নাম হইল শ্রীপতি, নানা বিদ্যা ধীরমতি। গুরুসনে করিল কন্দন, গুরু দিল পরিবাদ। হইল বড় পরমাদ, কারণ পিতার সুমঙ্গল। রাজা যে বিদায় করি, ভরা দিয়া সাত্তরী। গেল পুত্র পিতার উদ্দেশ্যে, বুঝিতে তাহার মন। কইল ঝড় বরিশন, মগরাতে উন্মত্ত বেশে। কালিদহের জলে কামিনী কমল দলে, গজগিলি উগারি বারণ। সাধু শ্রীপতি দেখে, মসিপত্র আনি লেখে। অন্যে নাহি দেখে কোনজন।
গিয়া নৃপতির স্থান, সভাকার বিদ্যমান, সাধু কইল প্রতিজ্ঞা পূরণ। রাজারে দেখাতে নারে প্রতিজ্ঞায় সাধুহারি, নীল রাজা যত ছিল ধন। কোমরে নায়ের কাছি লয়ে অষ্ট দুর্বাগাছি, অষ্টতণ্ডুল জুতো করি, স্নান করি সরোবরে, সত্তরে কুসুম নীরে, পূজা কইল আমারে সঙ্গরি। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে গেলাম সিংহল দেশে, যথাবশে কোটাল শ্রীপতি, করিদারে কল্যাণ শ্রীমন্ত মাগিল দান, না দিল কোটাল দুষ্টমতি। লয়ে চতুরঙ্গ দল আচ্ছা দিয়া মহিতল, জুঝিতে আইলা নিপমণি, দারুণ দানার চরে নবলক্ষ দল পরে, উড়িলাম সমরে আপনি। বুঝিয়া আমার কাজ নৃপতি পাইল লাজ, রাজাকে দিলাম পরিচয়, মৃত সেনা পায় প্রাণ, সুশীলা করয়ে দান, আমার সেবকে সবিনয়। দান লয়ে কারাগার পিতা কইল উদ্ধার, ছোড়ান করিল ধনপতি, লুট গেল যত ধন, দিল তার 7 গুণ, খণ্ডাইল সকল দুর্গতি। রাজার বিদায় পেয়ে যায় সাধু তরিবে, মগরায় দিল দর্শন, তথা আমি অবতরি, তুলে দিল 6 তরি, দিলাম সকল ধনজন। হয়ে বড় অভিলাষ সদাগর দেশে আসি, গেলাম রাজার সম্ভাষণে, শুনিয়া সাধুর কথা নৃপতি পুলক জুতা, শ্রীমন্তে করিল কন্যাদানী। ত্রিসন্ধ্যা পূজয়ে হর গৌরী গুহ লম্বোদর, খণ্ডিলাম সকল দুর্গতি, তোমার সেবক জনা কইল মোর অর্চনা, ভুবনে বিদিত হইল গতি। করি আমি প্রণিপাত ত্যায্য কোপ ভূতনাথ, শ্রবণ মঙ্গল গুণধাম, তোমার সেবকজন মোর কইল আরাধন, ভুবনে বিদিত হইল নাম। হরগৌরী প্রিয় ভাসে বসিলেন কৈলাসে, চামর ঢুলায় পদ্মাবতী, সমাপ্ত হইল গীত জগজনে পায় প্রীত, মুকুন্দ রচিল শুদ্ধমতি। গ্রন্থ শ্রবণের ফল। শাকের রস বেদ শশাঙ্খ গণিতা, কতদিনে দিলা গীত হরের বনিতা। অভয়ামঙ্গল গীত গাইল মুকুন্দ, আসুর সহিত মাতা হইবে সানন্দ। কলিকালে চণ্ডিকার হইল প্রকাশ, যার যেবা মনোরথ পুরে তার আশ। ব্রাহ্মণ শুনিলে ধর্মশাস্ত্রের ভাজন, যুদ্ধেতে পারক যে শুনিবে ক্ষত্রিগণ। বৈশ্যেতে শুনিলে হয় বাণিজ্যেতে মতি, শূদ্রেতে শুনিলে সুখমোক্ষ পায় গতি। সর্বলোক হরি বল হয়ে আনন্দিত, সমাপ্ত হইল এই অভয়ার গীত। আসর সহিত মাতা হবে বড় দায়, যেজন শোনায় আর যেজন গায়। সংকল্প করিয়া আর যেজন গাওয়ায়, একান্ত হইয়া মাতা তারে বড় দেয়। এই গীত যেই জন করিবে শ্রবণ, বিপদে রাখিবে দুর্গা আর পঞ্চানন। সমাপ্ত হইল এই 16 পানা গান, অভয়াচরণে ভনে শ্রী কবি কঙ্কন। কবির ক্ষমা প্রার্থনা। ক্ষম গো অভয়া, দাসে কর দয়া, গচ্ছ গচ্ছ নিজ ধাম। দোষ করি ক্ষমা আশিস মা সমা, সত্যগুণে মোক্ষ কাম। দিন নিশা 8 শুনি গীতনাট, ভালো মন্দ হইল যে যা। দোষ নাহি লবে গুণ আদরিবে, করি দণ্ডবৎ সেবা। ত্রেপান্তরা বিলে আজ্ঞা মোর দিলে, গীত হইল নিরমান। কাব্য নবরসে যশ, জপযশে আপনি তুমি প্রমাণ। পাইয়া ইঙ্গিত করিল সঙ্গীত, কইল আত্মসমর্পণ। দোষ গুণ তারি তুমি মহেশ্বরী, এই মোর নিবেদন। মন্ত্রতন্ত্রহীন পূজা 8 দিন, যেবা হইল মোর জ্ঞানী। করিয়া অঞ্জলি হরি হরি বলি, দোষের নাশ নিদানে। পশু মৃগব্যাধে
তোমারে আরাধে যেইজন জানে এই অতি আমি অন্ধ দূর করো ধন্ধ মূর্খ জানি কৃপাময়ী জনমে জনমে তোমার চরণে মজুক আমার চিত দিবে বল স্বর মাঙ্গিয়েই বর যেই গায় তব গীত যে বা শুনেন রে যে যা ইচ্ছা করে তার পূর্ণ করো আশা নায়ক বসতি লক্ষ্মী উপস্থিতি অন্তে নিবে নিজ পাশ গায়নে বায়নে নায়ক সজ্জনে কৃপা করো মহামায়া শ্রী কবি কঙ্কনে রাখিবে চরণে দোষক্ষম সর্বজয়া রাজা রঘুনাথ গুণে অবদাত রসিক মাঝে সুজন তার সভাসদ রচি চারুপদ শ্রী কবি কঙ্কন গান। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের অভিমত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ। নমস্কার।